मैं मेडिसिन बनूंगी। बाद में मेडिसिन बनूंगी, तब सबको मदद करूंगी, देखना। सबको मेरे धन्यवाद। থ্যাংক ইউ सबको मेरा धन्यवाद। थैंक यू। হাসিয়া কি তার প্রিয় দর্শক 17 বছরের পুঞ্জি গেল, কিচ্ছু নাই আমার বাসাত, মানে বাঁচাইব মানে আমরা একটু দুতলা না তো কিচ্ছু বাজাইতে পারছি না। মামা মাইয়ার টেবিল কতদিন নাই। সব প্রিয় দর্শক দেখুন আমরা বিবেকানন্দ রোডের সিচুয়েশনটা দেখুন, আর এদিকে গিয়া একটা হেলিকপ্টার আইছে, তা আমরা রিলিফের লাগি কাকিমণি দিদিমণি সব উপরে 3 তলা 4 তলার উপরে দাঁড়াইছে। আর লাল কাপড়টা দেখুন, আমি দেখাইতে পারলাম না আপনারা রে, অত সুন্দর করে দেখো লাল কাপড়টা অ্যালার্ট দেয় রেড, মানে আমরা ডেঞ্জার ইয়ত আসি কুয়া জোনে আসি কুয়া অ্যালার্টটা দেয়। আর আমরা এখানে বৌদি দাঁড়ানি ও সুসলি আনটা বৌদি দাঁড়ানি আমরা দাদারে যার দাদা ব্যাঙ্গালোর থেকে দেখের বৌদিরে। আর দেখুন জলের সিচুয়েশনটা দেখুন, জলটা মানে বাড়তেই আছে, কমার নামটা লড় না। আর জিনিসপত্র তো সব শেষ, আর কইয়া লাভ নাই, জিনিসপত্র সব শেষ। আমার বৌদির নিচে গেছি আমি আজকে, তো বৌদির রুমের অবস্থাটা দেখিয়া আমি জলে অতটুকু নামছি, বৌদির জিনিস একটু বাঁচানোর চেষ্টা করছি, যেটা বাঁচা যেতে পারছি না ঠাকুরের উপরে দিয়ে আইছি সব বাসের জলে সব বাসের। আর আর আপনারা কইবেন কি আমি প্রশাসনের এটাই রিকোয়েস্ট করলাম, প্লিজ একটু আপনারা একটু দেখুন। আর তো আমরা তো এখন রাস্তার মধ্যে বাইরেওয়ারই কন্ডিশন নাই, যে আমরা যে বাইরে যে জিনিসগুলো কিনতাম এখানে গিয়ে আমরা সাঁতারও পারি না, প্লাস এদিকে কোনো মানে ভেহিক্যাল মানে কোনো কিচ্ছু নাই, কমিউনিকেশন পুরো আমরা ডিসকানেক্ট হয়ে গেছে। তো প্রিয় দর্শক প্লিজ ভিডিওটা বেশি করে আমি যখন কোনো ভিডিওটা বেশি করে শেয়ার করবো আপনার সামনে, একটু দেখবা সব জায়গা, একটা জায়গা না সব জায়গা এরকম অবস্থা আছি আমরা। আমার পাপা খান, আমার ছোট ভাই আজকে বার্থডে, হ্যাপি বার্থডে টু ইউ শান। বার্থডে জলের মধ্যে বার্থডে মানাইমু শানের, শান বার্থডে মানাইমু। জলটা মানে খালি বাড়ের। ও কাকিমণি আমরা কাকি মারগড়ের ওই সাইডে থাকে, তাই নো খুবই কষ্ট, সব কষ্ট আছে। আর কাকু গুমার এটা হয় বেটা মোরা করে নেগা নে মোরা করে নেগা বেটা যার। নমস্কার, আমি আপনাদের প্রিয় কারিশমা। এইবার আমি নিয়ে আইছি আপনারা লেগে নিউ মা লক্ষ্মী জুয়েলার্সের পক্ষ থেকে সুন্দর সুন্দর সোনার গয়না। তো আপনারা এই ধরনের সুন্দর বিয়ার গয়না থেকে শুরু করে একদম বাচ্চার অন্নপ্রাশনের গয়না পর্যন্ত পাইবা। প্রত্যেকটা সোনার গয়না কিন্তু BIS হলমার্ক 916 এর। আর তাছাড়া প্রত্যেকটা সোনার গয়নার উপরে থাকে আকর্ষণীয় অফার 20 থেকে 40% পর্যন্ত মজুরির উপরে ছাড়। আর অ্যাড্রেসটা হচ্ছে প্রেমতলা এনাদুর জৈন ভবনের ঠিক অপোজিটেই। ধন্যবাদ। হাসিয়া কি তার প্রিয় দর্শক 17 বছরের পুঞ্জি গেল, কিচ্ছু নাই আমার বাসাত, মানে বাঁচাইব মানে আমরা একটু দুতলা না তো কিচ্ছু বাজাইতে পারছি না। মামা মাইয়ার টেবিল কতদিন আগে কিনছি ওইটাও নাই, খালি কি একটা আংটি কিনছিলাম, এই আংটিও আমার হাতে আছে, আর কিছু বাজাইতে পারছি না আমি। আর বৌদির জিনিসটা আজকে হাবুডুবু খাইতেছে প্রিয় দর্শক, যেটা পারছি বাঁচাই দিছি আমি, দাদা, মা আর ছোট ভাই মিলিয়া। আর যেটা পারছি না যাও গিয়া ঠাকুরের উপরে ছাড়িয়ে দিছি সপ্তাহ বাইরে, তারা তো জানি না, কইতে পারলাম না, তারা কন্ডিশন ফোন তো কিচ্ছু আর না। এটাই ঠাকুরের করলাম, প্রে করলাম সব ভালো থাকুক, সুস্থ থাকুক। আর মানে গঙ্গামারে পূজা করুন, এই গঙ্গামারে কেউ পূজা করে না দেখে গঙ্গামা রাগ করে লেছে, আর একটা রুদ্র রূপ ধারণ করে লেছে। কিছু করার তো নাই, সবাই প্রে করুক জলদি সিচুয়েশনটা ঠিক হয়ে আমরা আগের মতো কাজকর্ম করার লাগি, সবাই প্রে করুক আগের মতো সিচুয়েশনটা নর্মাল হওয়ার লাগি আমরা প্রে। প্লিজ প্রশাসনের একটাই রিকোয়েস্ট, একটু দেখুন আপনারা। আর তো কোয়ার কিচ্ছু নাই, জল নাই, খাওয়ার জিনিস নাই, না বাইরেও আর কিছু সাধন আছে, কিচ্ছু বাইরেতে পারলাম না। আপনার পিছনে দেখুন আমরা জিনিসগুলা, তো বাইরেও আর কিছু সাধন নাই। প্লিজ আমি কৃষ্ণকান্ত স্যারের বিহাফে আপনারা রিকোয়েস্ট করলাম, একটু প্রশাসনে দেখুন, বিবেকানন্দ রোড কোন কনকপুর কোন মেহেরপুর কোন সব জায়গাতে এরকম প্রবলেম, তো একটু দেখুন প্রশাসন ছাড়া তো আমরা আর হেল্প করার তো কেউ নাই। লাস্ট
ফ্লাডে আমরা হেল্প করছি, ফ্লাডে আমরা নিজেও গড়ে বোয়া। প্রিয় দর্শক দেখুন আমার জিজু আইছে বুড় দিয়া, আর জিজু করে চলো ঘুরার যাই, আমার শালিরা করে ঘুরার যাই, নৌকা দিয়ে আইছে বলে। প্রিয় দর্শক দেখুন তাড়াতাড়ি আমরা জল দেয় দাদা, দুধ দুধ। প্রিয় দর্শক দেখুন হেলিকপ্টার আই গেছে, তো আমার পাশের মাসির বিজেপির ফ্ল্যাগটা দেখার। প্রিয় দর্শক বিজেপির ফ্ল্যাগটা দেখাইলে বিজেপি দিব ভাইয়া, বিজেপির ফ্ল্যাগটা দেখার। হেলিকপ্টার দেখি আমরা পাশের বাসার দাদাটাই বিজেপির ফ্ল্যাগটা ডাঙার, আর আমরা ঘরের সামনে দেখুন প্রিয় দর্শক সবে পুরা বিজেপি জিন্দাবাদ। কে কে কার কার বিজেপি সরকার ভালো লাগে প্রিয় দর্শক কমেন্টে জানাইবা। দেখুন পুরা জলের কন্ডিশনটা আজকে হইল গিয়া শুক্রবার প্রিয় দর্শক। দেখুন জলটা কমের না, বাড়ার সময় তো একদিনে বাড়ি গেছে, কিন্তু কমার সময় তো আর প্রিয় দর্শক কমেরই না। এদিকে দেখা যায় মুখ, ওইদিকে দেখা যান না। আর আমার পাপা আর প্রিয় দর্শক একটা জিনিস করে, আগে যখন আমরা যখন ছোট আসলাম, যখন ফ্লাড যখন আইছিল, পাপা ইলিশ মাছ পর্যন্ত খাওয়াইতো, এখন তো বুড়ার পর তার কিচ্ছু না, বাইরে তো চানা মটর খাওয়াই রাখছে আপনাদের। খাওয়া তো জলে লাগে। আর এখন তো না আপনারা কইন কিন্তু হাসরা মাসরা, কন্ডিশন তো সবেরও খারাপ, না কারেন্ট আছে, না কিচ্ছু আছে, না জল আছে, কিচ্ছু নাই। খাবার জিনিস তো মোটামুটি একটু আছে, কিন্তু জল নাই। জল তো মেইন জিনিস, জলটা নাই তে আমরা বেজান কষ্ট আছি প্রিয় দর্শক। তবু না না হাসিয়া তার কিতা করতাম, কিছু করার তো নাই, এটা লাগিয়ে আমি হাসলাম। আর আপনারা সব সেফ থাকবেন আর একজনের হেল্প করবেন প্রিয় দর্শক। নমস্কার প্রিয় দর্শক, আমার ঘরে ফ্ল্যাট আইসি, আমি উপরে আসি, আমার খাওয়ার জল নাই, আমার দুধ নাই, খাওয়ার জলও নাই। আপনার हमारे हेल्प करनी सान का काने मुझे ना एक ना पैकेट वाले ग्लास में ना मैगी दे दिया। ये वीडियो जरा सा शेयर करना, शेयर करने से हड्डी से मेरा हम सबको बाद में मैं डिश बनूंगी, बाद में मैं डिश बनूंगी, तब सबको मदद करूंगी, देखना। सबको मेरे धन्यवाद। থ্যাংক ইউ। सबको मेरा धन्यवाद, थैंक यू। সো দেখুন প্রিয় দর্শক আমরা এনডিআরএফ এর মানুষগুলো আইসে হেল্প করার লাগি, তারা যথেষ্ট হেল্প করছে। আমরাও নৌকা দিয়ে আইসে গলি গলি গিয়া তারা জল, দুধ, পার্লেজি বিস্কিট তারা প্রোভাইড করে সবরে। আমরাও দেওয়া আইসে এখানে। তারা আবার কইছে তারা আবার বিকালে আইব মোমবাতি আর কিছু দেওয়ালে কিনে কি, এখানে তো কারেন্ট নাই। প্লাস হেলিকপ্টার আইসে হেল্প করার লাগি, রিলিফ দেওয়ার লাগি।